আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে আজকে যে ড্রয়িংটা দেখতেছেন এটা আমরা এখন প্র্যাকটিস করব অটোডেস্ক পাওয়ারশেপ 2020। তো আসুন আমরা শুরু করি। তো আমি এটা ডিলিট করে দিতে আসি, ক্লোজ করে দিতে আসি। যদি আপনারা আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টার বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আর আমার এই চ্যানেলটা আপনি ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন। পেজের নামও উরা ধুরা টেক। ইউটিউবে যেই নাম, চ্যানেলের নাম, সেই নাম দিয়ে আপনি সার্চ করলে ফেসবুকে এই ভিডিওটি পেয়ে যাবেন। আশা করি ফেসবুকের আমার পেজটি ফলো করে দিবেন। তো আসুন আমরা শুরু করি, দেখি এটা কীভাবে ড্রয়িং করব। তো প্রথমে আমরা এখান থেকে ওয়্যার ফ্রেম, এখান থেকে সিঙ্গেল লাইন সিলেক্ট করলাম। এরপরে আমরা এরকম একটা সিঙ্গেল লাইন নিলাম, এটার উপরে ডাবল ক্লিক করব। এরপরে এটার লেন্থ দিব 142 মিলি, ঠিক আছে। এরপরে এটারে আমরা 72 মিলিতে ওদিকে অফসেট করব, তো এদিকে 72, সরি এটা 72 না, এটা 71। এরপরে ক্যান্সেল। এরপরে আমরা এটারে বন্ধ করে দিই, এখান থেকে এখানে, এখান থেকে এখানে 71 নিব, ঠিক আছে। তো এটা এখানে সিলেট আছে, সিলেট থাকা অবস্থায় আমরা এটারে 21 মিলি অফসেট করলাম। তো আমরা সেন্টারে একটা লাইন নিয়ে লই, এটা মিরর করার জন্য সেন্টারে একটা লাইন নিলাম। এরপরে এখান থেকে সিঙ্গেল প্লেন, এই যে মিড পয়েন্টে সিলেক্ট করলাম। এরপরে আমরা এই লাইনটাই এদিকে মিরর করব, সেই জন্য এই থেকে মিরর, এই যে এখানে ওয়াইজেড দিলে মিরর হয়ে যাব, ঠিক আছে। এরপরে আমরা এই লাইনটারে সিলেক্ট করলাম, এটারে আমরা 21 মিলি ভিতরে নিলাম। তো এটা নেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে হোল ক্রিয়েট করব। এই যে এখানে হোলটা আছে, এই হোল সেন্টার সিলেক্ট করার জন্য আমরা এখানে হোল নিলাম। এরপরে এটা ডায়ামিটারে 18 মিলি, এরপরে ওকে। তো এটা সিলেক্ট আছে, সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই চারদিকে এটারে মিরর ফিরে দিব। যেদিকে এটা সিলেক্ট হয়েছে ওকে ফিরে দিলাম, এইটা সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে এটা সিলেক্ট করলে আমাদের হোল ট্রিট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আমাদের হোল আছে, আমরা এখানে এই লাইনগুলো ডিলিট করে দিই। এই লাইন আমাদের দরকার নেই। এরপরে আমরা এই লাইনটা সাতাইশ পাশে অফসেট করে রাখি, পরবর্তীতে আমাদের এটা কাজ হইব, সেই জন্য আমরা এখান থেকে 27 পাশ এটার অফসেট করে রাখলাম। এইটারে আমরা 15 মিলিতে অফসেট করব, 7.5 এদিকে, তারপরে -7.5 এদিকে। ওকে, এই সেন্টার লাইনটা ডিলিট করে দিলাম। তো এখন আমরা বাহিরের এটা সম্পূর্ণটা কম্পোজিটিভ করে নিই, এই যে কম্পোজিটিভ কাট। এরপরে এখান থেকে এদিকে বাস একটুকু আমরা কম্পোজিটিভ করলাম। এরপর এখান থেকে সলিড থেকে এক্সট্রুড, এটার থিকনেস হইব 14 মিলি। তো আমরা সেই জন্য -14, ঠিক আছে, 14 মিলি দিলাম। দেওয়ার পরে এখন আমরা এই 0 পয়েন্ট থেকে 0 সিলেক্ট করলাম, 58 আমরা একটা লাইন নিলাম। এই যে লাইনটা দেখতেছেন এইটা। পরে এখান থেকে আমরা এই যে এখান থেকে প্লেন এক্স অ্যাক্টিভ করে নিই। তারপরে এখানে আমরা এটা সিলেক্ট করে নিই। এরপর এটারে ডাবল ক্লিক করে
এটা ডায়ামিটার হইব 55 মিলি। এরপরে ওকে। তো আবার আরেকটা সার্কেল সিলেক্ট করলাম, এটাতে ডাবল ক্লিক, এটা ডায়ামিটার হইব 30 মিলি। এরপরে ওকে, বাস। এরপরে আমরা এখন এটা এখানে আছে, এখানে থাক। তো আমরা এখন এই যে এই সেন্টার পয়েন্ট থেকে এই সেন্টার পয়েন্টে একটা লাইন নিলাম, নেওয়ার পরে এটা আমরা এডিট থেকে অফসেট, সে থেকে এই যে আমরা জেড অ্যাক্টিভ করে নিব। এরপরে এখান থেকে এইটাও 15 মিলিতে অফসেট হইব 7.5, এরপরে আবার -7.5 এদিকে। এরপরে আমরা এখান থেকে সেন্টার লাইনটা ডিলিট করে দিব। এরপর আমরা ওয়ারফ্রেম থেকে কম্পোজিটিভ করে নিব এটারে। বাস, এখান থেকে ওকে। ওকে করার পর আমরা এডিট থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত এটারে কেটে দিলাম, ঠিক আছে। এটা কেটে দিছি আমরা এটার এক্সট্রুড করার জন্য। তো এটার লেংথ আছে কয় মিলি, 35। তো আমরা এই যে এইটারে সিলেক্ট করার পর এখান থেকে এক্সট্রুড করে নিব, ঠিক আছে। এইটা 58। এরপরে ওকে। ওকে করার পর আমরা এখন সলিড থেকে দুইটার অ্যাড করে নিই। এরপর ওকে দিলাম, তারপরে এই লাইন আর এইটা দুইটা সার্কেল আমরা সিলেক্ট করলাম, অরিজিন দিলাম, এখানে 22.5 হইব, এদিকে ইকুয়াল হইব, ঠিক আছে। এরপর এখান থেকে ওকে। এইটারে আমরা দুটোটা অ্যাক্টিভ করে নিলাম। এরপরে আমাদের এই যে ভিতরের হোল কিন্তু বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য আমরা ওয়ারফ্রেম থেকে এখান থেকে কম্পোজিটিভ কাট, তো এইটারে আমরা কম্পোজিটিভ করে নিলাম। এরপরে সলিড থেকে এই যে কাট, আমরা যে ভিতরের দিকে দিয়ে দিলাম, এখান থেকে অ্যাপ্লাই। এটা আমাদের আছে কম্পোজিটিভ কার্পেটটা সিলেক্ট করলাম। তো আমরা এটারে সলিড করে নিই, যেহেতু বেজাল করতে আছে। তো এটারে আমরা এখান থেকে ইকুয়াল করে দিলাম, এরপরে এখান থেকে সাবট্রাক্ট করে দিলাম। বাস, আমাদের হল ভিতরে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই ওয়ারফ্রেম থেকে যেখান থেকে সিঙ্গেল লাইন এটা 22 মিলি নিব। সিঙ্গেল লাইন এই যে 22 মিলি এখান থেকে এই যে এই কর্নার, ঠিক আছে। তো এখানে এটা নিলাম, নেওয়ার পরে এটা সিলেক্ট আছে, সিলেক্ট থাকা অবস্থায় আমরা দেখি এদিকে এটা মিরর হয় কিনা, ঠিক আছে। এরপরে যে মিরর যেদিকে আসছে, এরপর এখান থেকে ওকে। ওকে করলে আমরা এই দুটোটারে এখন কম্পোজিটিভ করে নিব। তো সেই জন্য ওয়ারফ্রেম থেকে যে কম্পোজিটিভ কাট, বাস এটা কম্পোজিট হয়েছে। এরপর আমরা এইটারে কম্পোজিটিভ করব, দুটোটা কম্পোজিটিভ ওকে। এরপর আমরা এই দুটোটা কম্পোজিটিভ সিলেক্ট করব, সিলেক্ট করার পর এরপর এখান থেকে যে সলিড থেকে কাট, এরপর এখান থেকে আমরা থ্রু করে দিন। বাস, এই যে দেখে এখন পেপার হয়ে গেছে, কাট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের কাজ আছে এই যে দিক থেকে এদিকে। তো সেই জন্য আমরা এখান থেকে ওয়ারফ্রেম থেকে তো বিয়ার্স আমরা এদিকে কাটতে নিয়েছি। এরপরে আমরা এখন এদিকে কাটবো। এদিকে কাটার জন্য এই যে এখান থেকে এদিকে একটা লাইন নিলাম, এরপরে এখান থেকে এটাতে কম্পোজিটিভ করে নিলাম, এই যে দিক থেকে এদিকে, এরপরে এদিকে, এরপরে ওকে। ওকে দেওয়ার পরে এখন আমরা এদিকে পুরোটা
সলিড কাট করে দেখুন আমাদের এটা পুরোটা কাটে কিনা। এরপরে এখান থেকে থ্রু, এরপরে অ্যাপ্লাই, ব্যাস আমাদের এদিকে পুরোটা কেটে গেছে। এই কাটটা ওদিকে এখানে সিলেক্ট হইতে আসে না, তো আমরা এদিক থেকে এটারে সিলেক্ট করে এদিকে মিরর করলাম। এরপর এখান থেকে ওকে দিলে এদিকে কাট হয়ে যাবে। ঠিক আছে, আমাদের এদিকে কাট হয়েছে। এরপর আমরা এখান থেকে এটারে ক্যান্সেল করে দিব। এরপরে আমরা এখানে যে হোল নিছি, চারটা হোল আমরা এখন এখান থেকে সিলেক্ট করব। যে এইটা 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 আর এইটা চারটা সিলেক্ট করে নিলাম আমরা। পরে এখান থেকে এক্সট্রুড করে নিব। এখানে 80 মিলি এক্সট্রুড দেওয়া আছে, -20 মিলি দিলাম। এরপরে যে প্রিভিউ, এরপরে ওকে, এরপরে এখান থেকে সাবট্রাক্ট, বাস আমাদের হোল হয়ে গেছে। এরপর এখান থেকে ফ্রেম ডিলিট, আমরা লাইনগুলো ডিলিট করে দিলাম। এরপরে আমাদের এই সাইড কোণায় শুধু প্লেট বাকি আছে। এরপরে সলিড থেকে যে ফিলেট, এখানে 10 মিলি প্লেট হবে, 10 মিলি। তো আমরা এই 4 কোণা সিলেক্ট করে নেব। বাস এই 4 কোণা সিলেক্ট করে নিলাম। এরপরে অ্যাপ্লাই, ওকে। এরপরে এই যে আমাদের 4 কোণা সিলেক্ট হয়ে গেছে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই উড়া ধুরা টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ঘন্টার বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আর এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজেও পেয়ে যাবেন। আশা করি আমার সেই পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।